ওয়েলকাম টু ল ইন সিম্পল ওয়ার্ডস। আজকে আমরা জানবো জুরিসপ্রুডেন্সের মিনিং, নেচার অ্যান্ড স্কোপ অনেক সিম্পল একটা ল্যাঙ্গুয়েজে। জুরিসপ্রুডেন্সকে বলা হয় ফিলোসফি অফ ল। এটা ল এর পেছনকার যে বেসিক আইডিয়া, সেই আইডিয়াগুলো জানতে সাহায্য করে, নট দ্য বেয়ার সেকশনস। জুরিসপ্রুডেন্স শব্দটি এসছে দুটো ল্যাটিন ওয়ার্ড থেকে, জুরিস আর প্রুডেন্সিয়া। জুরিস শব্দের অর্থ ল আর প্রুডেন্সিয়া শব্দের অর্থ নলেজ। তাহলে বেসিক্যালি জুরিসপ্রুডেন্সের মানে হচ্ছে নলেজ অফ ল। জুরিসপ্রুডেন্স হচ্ছে থিওরিটিক্যাল সাবজেক্ট যেটা কোডিফাইড নয়, এবং এখানে বিভিন্ন লিগাল কনসেপ্টের স্টাডি হয়, আর এটা চেঞ্জেস উইথ সোসাইটি। জুরিসপ্রুডেন্স কেন থিওরিটিক্যাল একটা সাবজেক্ট? কারণ এটা কোনো রুলস প্রেসক্রাইব করে না, এটা লিগাল বিভিন্ন যে লিগাল প্রিন্সিপাল আছে সেটাকে এক্সপ্লেন করে, এবং এটা আমাদেরকে লকে ডিপলি বুঝতে জানতে অনেক বেশি হেল্প করে। স্কোপ অফ জুরিসপ্রুডেন্স, জুরিসপ্রুডেন্স কি করে? বিভিন্ন লয়ের যে কনসেপ্ট তাকে কভার করে, বিভিন্ন সোর্সেস অফ ল, প্রিসিডেন্ট, কাস্টম, তারপরে হচ্ছে রাইটস অ্যান্ড ডিউটিস, সে সমস্ত থিওরি, তারপরে জাস্টিসের থিওরি, এই সমস্ত কিছু জুরিসপ্রুডেন্স থিওরিটিক্যালি কভার করে। জুরিসপ্রুডেন্সের ইম্পর্টেন্স কি? এটা লিগাল থিঙ্কিংকে বিল্ড করে, লকে ইন্টারপ্রেট করতে অনেক হেল্প করে, এবং ফাউন্ডেশন, সমস্ত লিগাল সাবজেক্টের ফাউন্ডেশন হচ্ছে জুরিসপ্রুডেন্স। তাহলে অ্যাট লাস্ট বলতে গেলে জুরিসপ্রুডেন্স হচ্ছে স্টাডি অফ ল। এটা লিগাল কনসেপ্টকে এক্সপ্লেন করে, এবং এটা আমাদেরকে জাস্টিস এবং রাইটসকে বুঝতে হেল্প করে। In the next video, we will discuss schools of jurisprudence in a very simple way. Thank you for watching.